টমি টমি, এই দেখ আমি জেলি খাচ্ছি। তোকে দেব না, হেরো তোর কাছে নেই। তুমি এই ছোট্ট জেলি নিয়ে আমার টমকে অপমান করছো। দাঁড়াও তুমি, হেরো তোমার কাছে নেই। এই তো গ্লাস পেয়ে গেছি। বাহ, এই তো এই ফলটারই দরকার ছিল। এইগুলো দিয়ে কি হবে? এই সমস্ত ফল দিয়ে কি করব দেখ। তাহলে আমি আসছি, দুধটা গরম করে ফেলি। আরে তোরা বেকার কষ্ট করছিস, কেউ লাইক আর সাবস্ক্রাইব করছে না। না, আরে এরা খুব ভালো লাইক সাবস্ক্রাইব করে দেয়। এরা তোমার মতন পচা নয়। ফলগুলো এবার ঢেলে ফেলি। এটাও রেডি, ঠান্ডা হয়ে যাক তাড়াতাড়ি। কি হলো এটা? এই দেখ, এটা আমার জেলি। এই নে খা। ওয়াও, খুব টেস্টি তো। আরে আমাকে একটু দাও না। না দেব না, সবগুলো আমার জেলি।